চলো আজকে আমরা নতুন জায়গায় এই যে রেডি সব যাওয়ার জন্য চলছি। তাহলে কালকের কথা তোমাদের দিয়েছিলাম, আমরা যাচ্ছি আজকে নতুন জায়গায়। এই যে আমি আর অভিষেক চলছি বাইক নিয়ে। আজকে নতুন জায়গায় ধরবই মাছ। মাছ কী হয় জানি না, তবে জায়গাটা খুব সুন্দর লাগবে। এর আগে আমরা ওখানে ধরিনি কোনো দিন মাছ, আজকেই ফার্স্ট। ঠাকুরের জায়গায় যাচ্ছি। হ্যাঁ, ঠাকুরের আশীর্বাদে হয়তো ভালোই হবে। জায়গাটাও ঠাকুরের, যারা আমাদের লোকাল তারা চেনে জায়গাটা। আজকে আমরা যাচ্ছি জটিলেশ্বর মন্দির, ওর সাথে সংলগ্ন যে পুকুরটায়, ওই পুকুরে মাছ ধরতে যাচ্ছি। অর্ণবের আগে একবার ভিডিও করছিল, তো সেদিন তো অর্ণব ধরেনি মাছ। যাই হোক, আজকে আমরা গিয়ে ট্রাই করি, দেখি কী হয়, দেখতে থাকো। এই যে আমরা এখন ওভারব্রিজ পার হচ্ছি, যাচ্ছি। তাহলে দেখতে থাকো, আজকে হবে। এই রাস্তায় পড়লো একটা জায়গা, এখানেও হয়তো মাছ হবে। আমরা মেন রোড থেকে ঢুকে পড়েছি। হ্যাঁ, মেন রোড থেকে আমরা ভেতরে ঢুকে গেছি। এখানে একটা চোখে পড়লো, তাই দাঁড়ালাম। জায়গাটা মাছ হবে, কিন্তু আজকে এখানে ধরবো না। আজকে আমরা আসল জায়গায় যাই। জায়গাটা খুব সুন্দর, শান্ত, নিরিবিলি। ওই যে মেন রোড পাশেই। ঠিক আছে, চলো। নতুন জায়গায় মাছ মারতে চলে এসেছি। জটিলেশ্বর মন্দিরের ভেতরে পুকুর রয়েছে। মাধবদা আগে চলে গেছে, আমি এখন যাব আস্তে আস্তে। দেখতেই পাচ্ছ জটিলেশ্বর মন্দিরের পুকুর রয়েছে এই সাইডে। আমরা এখন আস্তে আস্তে ভেতরে ঢুকবো, তোমাদেরকে মাছ তোলা দেখাবো। এই যে পুঁটি মাছ উঠে গেছে, নতুন জায়গায় আমাদের পুঁটি মাছ উঠে গেছে আজকে। মাছ ধরা দারুণ জায়গা এটা। দেখি কি উঠলো। এই যে আবার পুঁটি উঠে গেল। টানে টানে পুঁটি, টানে টানে পুঁটি, টানে টানে পুঁটি। চলছে আমাদের মাছ ধরা। এই যে প্রচুর লোক মাছ ধরছে এদিকে। এই যে আমাদের অভিষেক দাও আছে, খাচ্ছে মাছ, পুঁটি মাছ খাচ্ছে। এখন পুঁটি ধরি, বলের টোপো ফেলা আছে, দেখি বল যদি খায় তাহলে তো ভালো। দেখতে থাকো। মাছ ধরা, টানে টানে পুঁটি। এই যে আমার টাওয়ার টানছে, দেখো কি হয়। এই যে আবার পুঁটি উঠে গেছে। ধরা, অভিষেক ছেড়ে দিল। আমারটা তো আবার টানছে, দেখি কি উঠে। টানলো তো, দেখি এই যে আবার উঠে গেছে পুঁটি। শুধু পুঁটিই উঠছে এখানে, ট্যাংরার এখনো হদিশ নাই। যাই হোক, এই যে তুলে ফেলছে অভিষেকও একটা, এই সাইজ। চলো, মাছ ধরা, সবাই মাছ ধরছে ওইদিকে। টানে টানে পুঁটি, দেখি আমারটাও তো টানছে, আবার কী হয় দেখি। এই যে আবার টানে টানে পুঁটি, টানে টানে পুঁটি। পুটি পুটি পুঁটি আর পুটি দিয়ে আজকে ফুটি হবে। পুঁটি দিয়ে খুঁটি হবে। এই যে আবার পুঁটি উঠে গেছে। পুঁটি ধরবো আজকে, পুঁটির চচ্চড়ি হবে, পুঁটির চচ্চড়ি। দেখতে পাচ্ছ সবাই? তাহলে নতুন তাদের মধ্যে লাগাইনি নাকি? লাগাও। এই যে জটিলেশ্বর মন্দির দেখতে পাচ্ছ তোমরা। আজকে আমাদের এখানেই মাছ ধরা চলছে। প্রথম ওই পাশে ছিলাম, পুঁটি মাছ ধরলাম অনেকগুলো। এখন আবার একটু এই পাশে চলে আসছি, দেখি বড় মাছ যদি দু একটা হয়। ওখানে শুধু পুঁটিই খাচ্ছে। ওই যে ওইদিকে মন্দির, আমরা উল্টো দিকে চলে আসলাম রাস্তার দিকে। দেখতে থাকো। এই পাশে এসেই ধরে ফেললাম ট্যাংরা। এই যে ট্যাংরা ঘোরাফেরা করছে, দেখছো? এই পাশে এসেই তুলে ফেলছি ট্যাংরা। টুকি, কেমন চলছে মাছ ধরা?
হুম, জুতা ভেজা কি পরে গেছিলে? হ্যাঁ, কোথায়? তুমি আসবে আর পরবা না, এটা হয়? চলো দেখতে থাকো। অভিষেক, কটা মাছ ধরলা? না, ধরছো তো তুমি আজকে। এই পাশে তুমি পাও নাই, চলছে মাছ ধরা। এই পাশেও মাছ সেরকম খাচ্ছে না। যাই হোক, জায়গাটা খুব সুন্দর। বলছিলাম তোমাদের নতুন জায়গায়, ঠিক চলে আসছি আমরা আজকে, দেখতে থাকো। হালকা হালকা বৃষ্টি পড়া শুরু হয়ে গেল, মনে হয় বেরোয় যেতে হবে। যাই হোক, আমরা আজকের মতন মনে হয় শেষ করতে হবে এখানেই। দেখতে থাকো সবাই, জায়গাটা নতুন বলছিলাম, মাছও উঠছে, কম বেশি উঠলো। যাই হোক, কালকে আবার কোথাও দেখি চেষ্টা করবো নতুন জায়গায় যাওয়ার, না হলে আমাদের পুরনো কই শিং তো আসেই, তাই না অভিষেক? চলবে যে কোনো একটা। যাই হোক, অভিষেক হাসছে খুব, তাড়াতাড়ি বেরিয়ে যেতে হচ্ছে। অভিষেক চিপ গুটাচ্ছে। কমেন্টস, লাইক অবশ্যই দরকার, আমাদের প্রচুর দরকার। নতুনরা অবশ্যই সাবস্ক্রাইব করবে চ্যানেলটাকে। তোমরা পাশে থাকলেই আমরা আরও উৎসাহ পাবো, আরও নতুন নতুন ভিডিও দিতে পারবো। চলো আজকের মতন টাটা, বাই বাই, সি ইউ। এই যে আরেকটা ট্যাংরা উঠে গেল, দেখতে পাচ্ছ সবাই। নিচের দিকে নামো একটু। এই যে ট্যাংরা ট্যাংরা ট্যাংরা, সেই ট্যাংরা। আর একটা ট্যাংরা উঠে গেল, দেখতে পাচ্ছ? এই যে দেখো, সেই ডিমওয়ালা ট্যাংরা, বড় ট্যাংরা। চলছে এখন মাছ ধরা, এখনো চলছে। এখনই যাবো আমরা। আমার ছিপ আবার টানছে, দেখি কি হয়, দেখি কি হয় কি হয় কি হয় কি হয় কি হয়। এই যে চলে আসলো আবার ট্যাংরা, আবার ট্যাংরা, আবার ট্যাংরা। এই যে আজকে মাছের কালেকশন আমাদের, পুঁটি ট্যাংরা ট্যাংরা দিয়ে মোটামুটি হয়েছে, এক পো হবে। ভালোই ধরলাম মাছ, আলটিমেট। দেখতে থাকো, আবার কালকে নতুন জায়গায় যাব। মাছগুলো ভালোই হয়েছে, পুঁটি ট্যাংরা ভালোই হয়েছে।